বলেন যত সাধু নাহি শোনো, চারিভিতে বলেন আমার তো বন্ধু বনে। মনসার সনে আর না করো বিবাদ, ভজ তাহার পদ মাগহ প্রসাদ। বিধবা ছিলেন তব বধূ 6 জনা, দেবীর প্রসাদে পায় তারা শঙ্খ সোনা। এ হেন মনসার পুজো করো সদাগর, দেবতার সহিত বাদ বড়ই দুষ্কর। চাঁদ বেনে বলে মোহ বড় অপমান, কেমনে ধরিব মনে মনসার ধ্যান। বাদ বিসম্বিত ছিল যারা সনে কালী, কোন লাজে লব বলো তার পদ ধুলি। চেংমুড়ি বলিয়া যাহারে দিনু যে গালি, কোন মুখে তারে আগে দিব পুষ্পাঞ্জলি। এই বড় অপমান হইল আমার, কেমনে বুঝিব বলো দেবীও মনসার। যেই হাতে পুজি আমি স্বর্ণ গন্ধেশ্বরী, কেমনে পুজিব তারে জয় বিশ্বহরি। সাবিত্রী সমান হইল 6 পুত্র বধূ মোর, ঘরে পাইলাম 14 তরি মধুকর। হেন মনসার পূজা নাই যদি করি, বিবিধে হারাই যদি হাতে পেয়ে নিধি। এতেক বলিয়া সাধু হইল সুমতি, বিবাদ মিটিল এবে পুজিব জাগতি। পরে হরষিত হইল চাঁদ সদাগর, দেবী পূজা আরম্ভিল পুরিল ভিতর। কুল পুরোহিত আসে দ্বিজ জনার্দন, পূজা দেখিবারে এলো লক্ষ লক্ষ জন। বিশ্বকর্মা নির্মিত কইল সুবর্ণের জারি, সিন্দুর মণ্ডিত কইল দিয় পুষ্প বাড়ি। বসনাদি দিয়া আনে কুল পুরোহিত, আনন্দে বসিল সাধু জাগতি পূজিতে। কনকের গঠনী নগরে বেনে সায় অধিকারী, তাহার বনিতা নাম অমলা সুন্দরী। সাপভ্রষ্ট হইয়া আসে উষা গর্ভবাসে, বেহুলার জন্ম হইল উত্তম দিবসে। চন্দ্রমুখী কঞ্জনয় প্রণয়নী কলাপতি, অধর অরুণী যিনি বিদ্যুতের দুটি। শ্রবণে কুণ্ডল হয় তার ফোপায় উপকূল, বেহুলার রূপেতে মহি হয় ও বিপুল। দশন নিশ্চিত কুণ্ড কোরা কি সমান, অন্যদণ্ড যিনি আসে ধনুসন্ধান। গলে মুক্তার হার অতি সুশোভিত, নাসাতে মুক্তাদরে মাণিক্য খচিত। চিকন মিশন দ্বন্দ্ব উচ্চ কপালিনী, মনসার ব্রতরাশি জন্মিল আপনি। শিশুকাল হইতে রামা শিখাইল নিত্যদি, সাধু সুতে জিয়াইব দৈবের লিখিত। বাপ মায়ে বেটিতে বেহুলা নাচে গায়, বেহুলার গানেতে অমরা মোহ যায়। বেহুলা নকাই তারা বাড়ে 2 জন, চাঁদ বেনের কথা কিছু শুনো দিয়া মন। দেবীর মায়ায় দুঃখ পাইল নিস্তার, সাধ ডিঙা ডুবাইল সাধু এলো ঘর। দিনে না আইল সাধু লজ্জার কারণে, লুকাইল চাঁদ বেনে রহে কলা বনে। হেন কালে বিশ্বহরি জানিল মনে, দৈব আজ্ঞা হইয়া নিল 5 পুঁথি হাতে। কপালে কাটিয়া ফটা কক্ষতলে পুঁথি, সাধুর বাটিতে তখন চলিল জাগতি। দৈবজ্ঞ দেখিয়া দিল বসিতে আসন, ভূমিতে খড়ি পাতি করে যে গণন। গণক বলে শুনো সনকা সুন্দরী, সাম্প্রতিক তোমার বাড়ি আজি হইবে চুরি। মাথায় নাই চুল পরিধানে চেনা, সাবধানে থাকিবে আসিবে একজনা। ধরিয়া তাহারে তবে মারিও ঝাড়ন, গণক এতেক বলি করিল গমন। নিজরায় চলি গেল আপনি কমরাম, চাঁদ বেনে কলা বনে আসে হেন বেড়ান। লজ্জায় না গেল সাধু দিবসের পাকে, কলা বনে চাঁদ বেনে লুকাইয়া থাকে। কলা বন হইতে বেনি উঁকি দিয়ে চায়, বাইরে উঠানে দেখে লকাইও ফেলায়। হেন কালে ঝেউয়া চেড়ি গেল কলা বনে, চোরের আকৃতি কথা দেখে একজনে। ভাইয়া গিয়া চেড়ি শনে সনকালে কয়, কলা বনে কেটা নড়ে দেখ লাগে ভয়। শুনিয়া ভাইল সনকা বেনিনি, কলা বনে চাঁদ বেনে খুশুক খুশুক করে। লম্ফ দিয়া নেড়া তারে ঘাড়ে দিয়া পড়ে, চোর চোর পরিশব্দে মারে চোর লাঠি। পরিচয় দিয়া কিছু অন্ধকারে রাখে,
মার খেয়ে সাধু বেনে হইল কাতর। আর না মারিও মেলা আমি যে সদাগর, একেক শুনিয়া তারে রাখি লো পরাণ। প্রদীপ আনিয়া করে মুখ নিরক্ষণ, পরিচয় পাইয়া মনে হইল লজ্জিতন। এতকায় বিরচিল মনুষার গীতম। দিবসে দিবসে বারে পুত্র লক্ষিন্দর, দেখিয়া সন্তোষ অতি চাঁদ সদাগর। দিনে দিনে বুদ্ধি বাড়ে বাপের কারণ, পড়িয়া শুনিয়া কালে হইল বিচক্ষণ। সনকার সহিত যুক্তি করে সদাগর, বিবাহের যোগ্য হইল পুত্র লক্ষিন্দর। কোথায় বিবাহ দিব সনকা বেনি, কিঙ্কর পাঠায় সাধু পুরোহিত আনি। ব্রাহ্মণে দেখিয়া সাধু করে নমস্কার, বসিতে আসন অগ্রে দিলেন সত্তর। আসনে বসিয়া দ্বিজ প্রক্ষালনে চরণ, স্বয়ংবরে প্রস্তাব করিল দুইজন। সাধু সদাগর বলে দ্বিজ জনার্দন, তুমি মোর পুরোহিত চিরকালে জন। ভালো মন্দ যত কর্ম সব তোমার ভার, এক নিবেদন করি অগ্রেতে তোমার। বিশেষ বৃত্তান্ত শুনো নিবেদন করি, সেই বণিকের কন্যা আছে অবিবাহী। কুলে শিলে ধনে হবে আমার দোসর, ঘটক হইয়া তুমি যাও তারে ঘর। তারে দিয়া তারে ঘরে যদি তার ঘরে থাকে যদি কন্যা সে অদত্তান, আমার তনয়ে নকাই দিব বিবাহ। একেক শুনিয়া তথা দ্বিজ জনার্দন, ঘটক লইয়া দ্বিজ করিল গমন। সাধুর নরপতি বৈশে উজানি নগর, আগে গিয়া উপস্থিত হইল তার ঘর। তথায় অদত্তা কন্যা দ্বিজ নাহি পায়, গণপতি দত্ত তবে উপদেশ দেয়। আমার বচন রাও মিশনী নগরে, অদত্তা কন্যা আছে সাহেবের ঘরে। একেক বলিয়া শুনিয়া দ্বিজ করিল গমন, মিশনী নগরে গিয়া দিল দর্শন। ঘটক লইয়া দ্বিজ গেল তার বাড়ি, বসিতে আসনে দিল আর জল তুলি। বেহুলা আসিয়া নিল চরণের ধুলি, ঘটক দেখিল তারে আদরের চুলি। ঘটক কহিল বেনে কহি তবে ঠাই, এত বড় যোগ্য কন্যা কেন অবিভাই। দেখিয়া উত্তম কুল কন্যা করো দান, বচন না শুনো পে পাবে অপমান। সবার প্রধানে তুমি বণিকের নাথ, এই কন্যা ঘরে রাখি খাও তুমি ভাত। একেক শুনিয়া বলে সায় সদাগর, করিব উত্তম কুলে আমারও দোষর। কুলে শিলে অর্থে হবে আমারও সমান, সেই পুত্রে আমি কন্যা দিব যে দান। ঘটক বলেন বেনে করো অবধান, চাঁদ সদাগর পথে তোমারও সমান। অবিবাহী পুত্র তার নাম লক্ষিন্দর, তারে কন্যা দান দেও শুনো সদাগর। সাহেবেনে বলে তুমি তারে যদি জানো, গণনা করিয়া তবে 2 রাশি গণনে প্রথমে যদি 2 রাশি হয়, তবে তো তাহারে কন্যা দিব যে নিশ্চয়। একেক বলিয়া শুনিয়া দ্বিজ বড় তুষ্ট হইল, তখনই গণকে আমি করিতে পাঠাইল। দৈবে বলে 2 রাশির হইল মিলন, পরম কৌতুকী হইল দ্বিজ জনার্দন। ঘটক বলিল বেনে কহি তবে ঠাই, বিধাতার লিখন পথে বেহুলা লকাই। নিশ্চয় জানি হইতে কিছু নাহি আন, লক্ষিন্দরের বেহুলা কন্যা কর দান। চম্পক নগরে বেনে চাঁদ অধিকারী, তোমারে হিয়াই হইল তাহার দুহারি। এতেক শুনিয়া তবে সায় সদাগর, এতকায় বিরচিল মনুষার গয়। ঘটক বলেন বেনে রাজ নাহি আর, নিশানী নগরে তুমি করো আভূষার। কন্যা দেখিবারে যায় আনন্দ বিশেষ, হাড়ি ভরি দিল কত মিঠাই ও সন্দেশ। বিচিত্র বসনে নিল বহু মূল্যহার, আগে পাছে চলাইল শত শত ভার। পূর্ণ সাজে যায় সাধু কন্যা দেখিবারে, অবিলম্বে উত্তরিল নিশানী নগরে।
সাই সদাগর আসে পেয়ে সমাচার, আগু বাড়াইয়া নিল মেলানির ভার, সম্ভাষণ করিয়া দিল বসতি আসন, একাসনে বসিবে তথা কহে সাধুজন। সদাগর বলে শোনো হলে আই, ঘটকের মুখে শুনে আইলাম হেতাই, নূতন কুটুম্ব তুমি আমার বণিক, তুলসীলে অর্থে নাহি তোমারও অধিক, আমার সহিত তুমি করো কুটুম্বিতাম। সাই সদাগর বলে ওই আমার কথা, তুমি যে আমারে জানো আমি তোমায় জানি, রবীন্দ্রে দিব বিভা দেহুলা না শুনি। চতুর্ঘটক কথা শুনিয়া তখনই তুলসী আনিয়া দিল হস্তেতে অমনি।